ଆମ ଗୋପର ମା ମାନଙ୍କୁ ଅନୁରୋଧ କରୁଛି ସେମାନେ ଆସିକି ଜୟମାନ ଭାଇଙ୍କୁ ପୁରସ୍କାର ଦେଇ ସ୍ୱାଗତ କରନ୍ତୁ। ଗୋପର ଚାରି ପାଞ୍ଚ ଜଣ ଗାଁ ସହିତ ସମସ୍ତ ଆସନ୍ତୁ ଓ ସିଧାସାହି ଗୁରୁକୁ କହୁଛି ସେମାନେ ଆସି ଜୟମାନ ଭାଇଙ୍କୁ ପୁରସ୍କାର ଦେଇ ସ୍ୱାଗତ କରନ୍ତୁ। ସିଧାସାହି ଗୁରୁ ସିଧାସାହି ଗୁରୁଙ୍କୁ ଅନୁରୋଧ କରୁଛି ସେମାନେ ପୁରସ୍କାର ପୁଷ୍ପର ଦେଇ ଜୟମାନ ଭାଇଙ୍କୁ ସ୍ୱାଗତ କରନ୍ତୁ। ଏହାପରେ ବହୁତ କାର୍ଯ୍ୟକ୍ରମ ଅଛି, ମେଲୋଡି କାର୍ଯ୍ୟକ୍ରମ ଅଛି, ଝୁମର କାର୍ଯ୍ୟକ୍ରମ ଅଛି, ମନୋରଞ୍ଜନର କାର୍ଯ୍ୟକ୍ରମ ଅଛି। ତେଣୁ ଆପଣମାନେ ବେଶ ସ୍ଥିର ଭାବରେ ଆମର ପୂର୍ଣ୍ଣ ସେମାନେ ଯେଉଁ ଉଦ୍ଦେଶ୍ୟ ଯାହାପାଇଁ ମା ମାନେ ଭଉଣୀ ମାନେ ଭାଇ ମାନେ ଏକାଠି ରହିଛେ କମିଶନ କି କରିବେ କି କଲେ ଭଲ ହେବ ବାବଦ ଆମର ଓଡ଼ିଶାର ସଭାପତି ଓଡ଼ିଶାରେ କର୍ମୀ ଯାଇଥିବା ସଭାପତି ଜୟମାନ ବାବା ତାହାକେ ଅନୁଭବ କର ଇଆଡ଼େ ଗୋଟେ ଇଆଡ଼େ ଗୋଟେ ଇଆଡ଼େ ଗୋଟେ ଫଟୋ ସବୁ ଶାନ୍ତି ଶୃଙ୍ଖଳା ରକ୍ଷା କର ଆ ଜଗରେ ମାୟର ଗାଁ ଖରାପ ଅଛି ତଥାପି ଜୟମାନ ବାବା ଆଗର ଅଗରକେ ରକ୍ଷା କରେ ଆଗର ଓଡ଼ିଶା କୋଣୀ ଦାୟିତ୍ୱ ସଭାପତି ଜୟମାନ ବାବା ଆଗର ଘରେ ଗାଁ ଖରାପ ତଥାପି ଆଗର ଅଗ୍ରତକେ ରକ୍ଷା କରି ଘରେ ସୁଧା ଥାକ୍ତେ ସୁଧା ହାଙ୍ଗାଠିକ ଆସି ଉପସ୍ଥିତ ରହିଛେ ଏବଂ ଇଏ ତ କମଜୋରି ଲୋକ ନାହିଁ ଓଡ଼ିଶା ଆଗର କୋଣୀ ଦାୟିତ୍ୱ ସଭାପତି ଆଗର ଆମର ସୌଭାଗ୍ୟ ଯେ ଅଗ୍ରସରେ ଆଜି କିଛି ଆମର କୋଣୀ ଦାୟିତ୍ୱର ଉନ୍ନତି କେମିତି ହେବେ ଧନ୍ୟବାଦ। ଅକ୍ଷୟ ଜଣା ଦୁର୍ଗତନ ସରପଞ୍ଚ ମା ଭଉଣୀ ଯେନ୍ ମା ଭଉଣୀ ମସିରା ଅଛ କି ଭାଷା ବୋଲିବ କୁର୍ମାଲି ନ ମାତ ନ ବାଙ୍ଗାଲି ନ ତେଲଙ୍ଗା ନ ହିନ୍ଦୀ ନ ତାମିଲ ନ କେରଳ କଣ ଭାଷା ବୋଲିବ କହୁଛ ମଝେ ଉଡ଼ିଆ ବଜାର କରୁଛୁ ଗର୍ବ ନାହିଁ କର ହିନ୍ଦୀ ବଜାର ଗର୍ବ ନାହିଁ ଇଂଲିଶ ବଜାର ଗର୍ବ ନାହିଁ କୁର୍ମୀ ଚରା ଅଛି ନା କୁର୍ମୀ ଗାୟିକା ଚରା ଅଛି ଘଣ୍ଟା ପୂର୍ବ ଅନ୍ଧାର ଗାଇତା ଥିଲା ନାନ୍ଦାର ଗାୟିକାର ଠିକ ଅଛି। ଧନ୍ୟବାଦ ସର୍ବପ୍ରଥମେ ଆମର ଜଙ୍ଗଲ ଜନଗତ ଆମର ଭାତ ସମାନ ଆମର ମାଇ ସମାନ ଆମର ମସି ସମାନ ଆମର ବଡ଼ ଭାଇ ସମାନ ଆମର ବଡ଼ ଭାଇ ସମାନ ଆମର ବଡ଼ ଗୁରୁ ସମାନ ଯେତେ ଗୁରୁଜନ ଅଛନ୍ ସର୍ବପ୍ରଥମ ଆମେ କୁର୍ମୀ ସେନା ତରଫରେ ଜୟମାନ ମାଙ୍କ ତରଫରେ ପ୍ରଣାମ ଜଣାଉଛୁ ଏବଂ ଯେଉଁ ଯୁବକ ସାଥୀ ଅଛନ୍ ଯେଉଁ ଛାତ୍ର ସମାଜ ଅଛନ୍ ଯେଉଁ ମହିଳା ସମାଜ ଅଛନ୍ ଭାରତ ଆମେ ୱେଲକମ୍ କରୁଛି ସେ ତାରା ଜୟ କୁର୍ମୀ ସେନା ଧନ୍ୟବାଦ ଦେବ ଯେନ୍ ଜଞ୍ଜାଲ ଗାଁ ଆଜ ଆମର କୁର୍ମୀ ସେନା ପ୍ରୋଗ୍ରାମ ଯେନ୍ କାର୍ଯ୍ୟକ୍ରମ ଗଣସମାବେଶ ମେଗା ପୁଷ୍କର ଅଭିଯାନ ଯେଉଁ ଆମର କୁର୍ମୀ ସେନା ଭାଇରା ଦାଦାରା ବହିରା ଯେଉଁ ଭାଇଚାରା ଯେଉଁ ମସିରା ଯେଉଁ ଗୋଜ ଲୋକେ ଆୟୋଜନ କରିଛନ୍ ଅଭା ତ ବହୁତ ଧନ୍ୟବାଦ ପାତ୍ର ଅଶେଷ ଅଶେଷ ଧନ୍ୟବାଦ ଦେଇଛେ କୁର୍ମୀ ସେନା ଅରାକେ ଅଶେଷ ଅଶେଷ ଧନ୍ୟବାଦ ଦେଇଛେ ଜୟମୁନି ମହାନ୍ତ ଅରାକେ ସଂସ୍କାର ଅନ୍ତର୍ଜାତ ଅଲଗା ଯାଇଥିଲେ ଲୋକ ଶିଖୁ ଯେ କୁର୍ମୀ ଯାଇଥିବା ସଂସ୍କାର ଦିଏ।
আছেন তিনি জনতা বলব ভঙ্গজন দাদা বলতেছিল কই দাদা তিন মাস ধরে এই গায়ক আছেন তিনি আমি বর্ষা দিন আমার মনে আছে গাছ তলে বসে করি আমরা একটা মিটিং করেছিলি এই গাঁকে আমার টুটা দাদা নাই করে আসেছিলেন কথা আছা ওরা এটা আছেন ঠাকুর মুন্না অঞ্চল ওপেন দাদা আরেকটা রতি দাদা ওদের ধরলে আপনি পৌঁছে জাগ্রত করিব সচেতন করিব এই পন্থা কর্মী সেনা অবলম্বন করেছি
করছে তো যা বিহু আপনার মনে রাখুন তো আপনার মনে রাখুন তো আপনার মনে রাখুন তো মা ভাই মানুষ মানে আপন মানে এ জাতির আপনার মানে গৌরব এ জাতির ভবিষ্যৎ আপনার মানে সেপাই না এ জাতি দেশ স্বাধীনতা কয় বছর হইল মা মনে রাখুন দেশ স্বাধীনতা কয় বছর হয়েছে কত বছর হয়েছে দেশ স্বাধীনতা কি ছত্রিশ বছর হইলো কলেক্টর আছে কুর্মী জাইতের কেউ একটা এমএলএ আছে কুর্মী জাইতের একটা এমপি আছে কুর্মী জাইতের কেউ একটা মন্ত্রী আছে তো তোদের কথাটা কে বলবে সরকার তোদের কথাটা কে কইবে গো সরকারকে তোদের কথাটা কে উড়িয়া নেতায় বলবেন নাই কি আদিবাসী নেতায় বলবেন নাই কি মারুয়ারি নেতায় বলবেন নাই কি মুসলমান নেতায় বলবেন নাই সংগঠন আরম্ভ করেছে আমাদের কথা আমাকে নিজেই বলতে হবে যেহেতু আমাদের উপরে কেউ নাই সেটা মনে রাখো ওই জন্য আসেছি কতদিন আমি তো আমি একলাই যদি বলবো তবে আমাকে সরকার কি বলবো জানিছ আমি ওড়িশারে আছো 25 লক্ষ কর্মী মনে রাখুন তো মা মানে বল আমার কত আছে বলো 25 লক্ষ কর্মী আছে আমরা কত আছে আর কেউঝোর জেলায় কত আছে জানিস আমার ওটা কেউঝোর জেলায় আছে 5 লক্ষ কর্মী আমরা কত বলো আর ময়ূরভঞ্জে কত আছে বলো 7 লক্ষ 7 5 12 আর রইল কত 13 আর রইল কোন কোন জেলায় আছে তা মনে রাখো ময়ূরভঞ্জ কেন্দুঝর সুন্দরগড় যাজপুর ঢেঙ্কানাল অনুগুল দেবগড় সম্বলপুর এবং বালেশ্বর জেলায় অল্প মাত্রায় আছে পাখাপাখি আমরা 9টা জেলায় আছি কিন্তু আমরা 2টা জেলায় মিশি কত আছি জানিস 12 লক্ষ কর্মী আছে 12 লক্ষ কিন্তু 12 লক্ষ কর্মীরা আমরা কোন যাই আজ এটা 25 5000 কি 4000 কি 10000 আরো কর্মী আছেন ওইটি কর্মী ভাইরাকে তোদের জাগাবার আছে জাগ্রত করবার আছে ওই জন্য কর্মী সেনা গঠন করা হয়েছে যেমন ভারতকে রক্ষা করবার জন্য ভারত সরকারে বড় রচনা না করেছে ওই ঠিক করাকে ইজাদকে ইজাদকে উন্নতি করবার জন্য ইজাদকে উন্নতি করবার জন্য চাইতে জাগ্রত প্রহরী ইজাদকে তুমি সেনা গঠন করা হয়েছে এটা মনে রাখো যার নাম হচ্ছে কর্মী সেনা তাকে নিবেদন করা হয়েছে যুবক ছাত্র মহিলা এবং ছাত্র সমাজ এবং সবু লোক আবার বৃদ্ধ বন্ধ সবু লোক সংগঠন স্টার্ট করা হয়েছে তার নাম আছে কর্মী সেনা এবং তার চেহারা কি বলো কর্মী সেনা চেহারা কি কি চিনাবো স্যার কেন রাখা হয়েছে ওটা মনে রাখো স্যার কেন রাখা